अज्ञानातिमिरन्धस्य ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमः ॐ विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदन्त स्वामीनिति नामिने। नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेषशून्यवादी पाश्चात्यदेशतारिणे श्रीचैतन्यमनोविष्टं स्थापितं येन भूतले स्वयं रूपा कदा मह्यं ददाति स्वापदन्तिकं। वन्देऽहं श्रीगुरो श्रीयुतापदकमलं श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपां साग्रजातं सहगणारघुनाथन्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादं सहगणललिता श्रीवृषाखन्वितंश्च। हे कृष्णकरुणासिन्धो दीनबन्धो जगत्पते गोपेशगोपिकाकन्त राधाकन्त नमस्तुते। तप्तकाञ्चनगौरङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। वञ्चाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्येव च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय श्रीकृष्ण चैतन्य प्रभो नित्यानन्द श्री अद्वैत गदाधर श्रीवासदि गौरभक्तवृन्द। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। मौकं करोति वाचालं पङ्गुर्लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे श्रीगुरुं दिनतारिणं परमानन्दमाधवं श्रीचैतन्य ईश्वरं। नम ॐ विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते जयपताकास्वामी नितिनामिने। नमाचार्यपादाय नितैकृपाप्रदायिने गौरकथाधामदाय नगरग्रामतारिणे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। आठ नंबर श्लोक में
श्री अदिति उवाच यज्ञे सज्ञ पुरुषाच्युत तीर्थ पाद यज्ञे सज्ञ पुरुषाच्युत तीर्थ पाद तीर्थस्रव श्रवण मंगल नाम धेय तीर्थस्रव श्रवण मंगल नाम धेय आपन्न लोक वृजिनोपशमोद यद्य आपन्न लोक वृजिनोपशमोद यद्य सम्नाकृधि स भगवान् सिदीननाथ सम्नाकृधि स भगवान् सिदीननाथ श्री अदितिरुवाच यज्ञे स यज्ञ पुरुषाच्युत तीर्थ पाद तीर्थस्रव श्रवण मंगल नाम धेय आपन्न लोक वृजिनोपशमोदयद्य सम्नाकृधि स भगवान् सिदीननाथ हरे कृष्णा अनुवाद एवं तात्पर्य श्री प्रभुपाद कर्तृक ये अध्यायर नाम भगवानेर अदितिर पुत्रत्व स्वीकार अनुवाद देवी अदिति बोललेन हे यज्ञेश्वर हे यज्ञ पुरुष हे अच्युत हे पुण्य कीर्ते हे श्रवण मंगलकारी नामधारी हे भगवान हे परमेश्वर हे तीर्थपाद विपन्न जनगणर दुख उपशमर जन्य आविर्भूत दीननाथ आपनी आमादेर मंगल विधान करुन। तात्पर्य मन दिए सुनबें और जखन बोलबो हरे कृष्ण सबाई बोलबे हरे कृष्ण हरे कृष्ण उत्साह निये हरे कृष्ण। जारा व्रत एवं तपस्या पालन करें भगवान तादेर प्रभु एवं তিনি তাদের উপর তার কৃপা আশীর্বাদ বর্ষণ করেন। কারা? যারা ব্রত ও তপস্যা করে। তার ভক্ত আজীবন তার আরাধনা করে, কারণ তিনি কখনো তার প্রতিজ্ঞা ভঙ্গ করে না। ভগবদ গীতায় তিনি বলেছেন, কৌন্তেয়া প্রতিজানিহি নমে ভক্ত প্রণশ্যতি। হে কৌন্তেয়া,
মুক্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্তের কখনো বিনাশ হবে না। এখানে ভগবানকে অচ্যুত বলে সম্বোধন করা হয়েছে, কারণ তিনি তার ভক্তদের রক্ষা করেন। যারা ভগবত ভক্ত বিদ্বেষী তারা ভগবানের কৃপা অবশ্যই বিনষ্ট হবে, যারা ভগবত ভক্ত বিদ্বেষী তারা ভগবানের কৃপায় যারা ভগবত ভক্ত বিদ্বেষী তারা ভগবানের কৃপায় অবশ্যই বিনষ্ট হবেন। ভগবান গঙ্গার উৎস এবং তাই তাকে এখানে তীর্থপাদ বলে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ সমস্ত তীর্থস্থানগুলি তার শ্রী পাদপদ্মে অবস্থান করেন, অবস্থান অথবা না তার পাদপদ্মে অবস্থিত, অথবা তার চরণকমলের দ্বারা যা কিছু স্পর্শ করেন তাই তীর্থস্থানে পরিণত হয়। দৃষ্টান্তস্বরূপ বলা যায় যে ভগবদ্গীতা শুরু হয়েছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে পদ দুটির দ্বারা। ভগবান যেহেতু কুরুক্ষেত্রের রণাঙ্গনে উপস্থিত ছিলেন সেই জন্য কুরুক্ষেত্র ধর্মক্ষেত্রে পরিণত হয়েছিল। তাই ধর্মপরায়ণ পাণ্ডবদের জয় সুনিশ্চিত ছিল। যে স্থানে ভগবান তার লীলাবিলাস করেন যেমন বৃন্দাবন অথবা দ্বারকা সেই স্থানেই তীর্থক্ষেত্রে পরিণত হয়। ভগবানের দিব্য নাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র একসঙ্গে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, অত্যন্ত শ্রুতিমধুর এবং তা শ্রবণকারী এবং কীর্তনকারীর সৌভাগ্য বিস্তার করে। ভগবানের উপস্থিতির ফলে অদিতির পূর্ণ বিশ্বাস ছিল যে দৈত্যরা যে সংকট সৃষ্টি করেছে এখন তার সমাপ্তি হবে। একটি ব্রত পালন করেছিলেন অদিতি তার স্বামীর কথা অনুসারে, পূর্ণরূপে আলস্য পরিত্যাগ করে মাত্র 12 দিন অত্যন্ত নিষ্ঠা সহকারে এই ব্রত অনুষ্ঠান করার ফলে ভগবান আবির্ভূত হলেন অদিতির সামনে। এই অধ্যায় শুরু হয়েছে আলস্য দিয়ে। যেহেতু অদিতির কোনো আলস্য ছিল না এবং ওনার স্বামী প্রভু যেইভাবে নির্দেশ দিয়েছেন অদিতি সব আলস্য পরিত্যাগ করে মন প্রাণ দিয়ে সে ব্রত পালন করেছিলেন, তার ফলস্বরূপ যত সংকট সৃষ্টি এই জগতে সমস্ত সংকটের নিরসন সমাপ্তি এখন কেন ভগবান সামনে। তো ভক্তিবিনোদ ঠাকুর এই যে প্রচেষ্টা, মানুষের প্রচেষ্টা, আমাদের প্রচেষ্টা, মানুষ মানে আমরাও তো মানুষ, হয়তো আপনারা দেবতা, আমি মানুষ, একটা প্রচেষ্টা থাকে আমাদের প্রত্যেকের সংকট থেকে দূরে থাকা, যেন কোনো অসুবিধা না হয় আমার, যেন ভালোভাবে থাকতে পারি, যেন একটু সুখে থাকি, একটু আনন্দে থাকি, এইটাই কিন্তু জীবের কামনা। এবং
সেই কামনার দ্বারা পরিচালিত হয়ে আমরা বিভিন্ন উপায় খুঁজি। এই জন্য ভক্তনাথ ঠাকুর এখানে বর্ণনা করেছেন যে সুখ লাগে সর্বজীব নানা যুক্তি করে, তর্ক করে, যোগ করে, সংসার ভিতরে সমস্ত জীব নানা যুক্তি করে কি করলে সংকট থেকে দূরীভূত হতে পারবো আমরা। সে যাই হোক না কেন, জপে ঘুম পাচ্ছে, এটা একটা সংকট, সংকটময় পরিস্থিতি তো, হ্যাঁ কি না? চেষ্টা করি, আজকের প্রসাদটা ভালো হয়নি সকালে, দুপুরের প্রসাদ কি করে ভালো হবে আমরা চিন্তা ভাবনা করি, ওইখানে যেতে হবে পরিকল্পনা করি, আজকের সকালে কি পড়ব তার একটা পরিকল্পনা ছিল, হ্যাঁ কি না, হ্যাঁ কি না? আজকের মঙ্গলারতি আসব, কালকে ঘুমানোর আগে একটা পরিকল্পনা ছিল, কখনো দেখেছেন মায়েরা যারা রান্না করে বা প্রভুরা যারা রান্না করে এরকম কি হয় যে আগুনে কড়াই দিয়ে আগুন জ্বলছে, কড়াইটা গরম হয়ে গেছে, তখন যিনি রন্ধন করছেন তেল ঢালার পরে তেলটা গরম হয়ে গেছে তখন কি চিন্তা করেন কী রান্না করব, না আগে থেকে প্ল্যানিং হয় যে হ্যাঁ আমি এই রান্না করব, এরকম তো না তেল গরম হচ্ছে আপনি ভাবলেন আরে খিচুড়ি রান্না করা দরকার, আরে খিচুড়ির সঙ্গে জন্য চাল নেই চলো এখন চাল নিয়ে যাই বাজার থেকে, না একটু প্ল্যানিং থাকে। ভক্তিনাথ ঠাকুর একই কথা বলছে, সর্বজীব নানা যুক্তি করে, বিভিন্ন যুক্তি করছে, তার মধ্যে শাস্ত্রের যে বিধান সেগুলোও পড়ে, কেউ কেউ কর্মকাণ্ড করে, কেউ কেউ আবার ভগবত ভক্তি করে কিন্তু উদ্দেশ্যটা অন্য কিছু যুক্তি করে। এবং যেহেতু আমরা বদ্ধ জীবরা অশাস্ত্রীয় হোক বা শাস্ত্রীয় হোক নানা উপায় আমরা খুঁজি যাতে শরীরটা সবল থাকে, মন সুস্থ থাকে, আর আমরা যাতে ভালোভাবে থাকি, প্রত্যেকটি প্রচেষ্টা হচ্ছে বিফল, শাস্ত্রের বিধানও, শাস্ত্রে ভালো কথা বলা রয়েছে কিন্তু আমরা ওটাকে বিকৃত করে যখন পালন করার চেষ্টা করি তখন সেই ফল আমরা পাই না। সেই জন্য নিত্যানন্দ প্রভু আমাদের এই দুর্দশা দর্শন করে নিত্যানন্দ প্রভু বলছেন সুখ লাগি চেষ্টা তব আমি তাহা দিব, তুমি যে চেষ্টা করছো ওগুলো সব বাদ দাও, তুমি আমার কাছে আসো, তুমি যেটা চাইছো সেটা আমি দেব, আর তার বিনিময়ে আমি কিছুই না লইব, তুমি যেটা চাইছো সেটা আমি দিতে পারি এবং তার বিনিময়ে আমি কিচ্ছু চাইছি না, কষ্ট নেই, ব্যয় নেই, না পাবে যাত না, আমি যে তোমাকে যে উপায় বলবো, আমি যেটা তোমাকে দেব তাতে কোনো কষ্ট নাই, তাতে কোনো ব্যয় নেই, তোমাকে কিচ্ছু করতে লাগবে না, তুমি শুধু আমার কাছে এসো। আর যখন জীব যখন নিত্যানন্দ প্রভুর কাছে যায় নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর চরণে আত্মসমর্পণ করতে বলে, তোমাদের আর কিচ্ছু লাগবে না, কৃষ্ণ প্রেম, সাধারণত আমরা বলি, এখনো যদি বলি এখানে কারা কারা কৃষ্ণ প্রেম চায় হরিবল বলুন, কারা কারা চায় না,
হরি বল বলুন, সবাই কৃষ্ণ প্রেম চায়। কিন্তু ভক্তিবিনোদ ঠাকুর আমাদেরকে বলছেন যে কৃষ্ণ প্রেমের পিছনে ধাবিত না হতে, বুঝে যাচ্ছে? কৃষ্ণ প্রেমের পিছনে ধাবিত না হতে। প্রভুপাদের উক্তি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের উক্তি, ভগবানকে দেখার চেষ্টা করে না, এমন ভক্ত হও, এমন আচরণ করো যে ভগবান তোমাকে দেখতে চাইবে, ঠিক সেরকম। সুবিমল কৃষ্ণ প্রেম অন্বেষে তাকে, কৃষ্ণ প্রেম, সুবিমল কৃষ্ণ প্রেম সেই ব্যক্তিকে অন্বেষণ করবে। আপনাকে কৃষ্ণ প্রেমের জন্য অন্বেষণ করার দরকার নেই, কৃষ্ণ প্রেম আপনাকে খুঁজবে, এটা ভক্তিবিনোদ ঠাকুরের কথা। সুবিমল কৃষ্ণ প্রেম অন্বেষে তাকে, নিতাই গৌরাঙ্গ বলি যেই জন ডাকে। বনমালী প্রভু এসছে এখন, সবাই একটু জাগ্রত এখন। যে কেউ যদি কেবলমাত্র মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভুর চরণে আত্মসমর্পণ করে, কৃষ্ণ প্রেম সেই ব্যক্তিকে খুঁজবে। আমরা যদি কৃষ্ণকে দেখার চেষ্টা করি, খুব জটিল প্রভু। সাধারণত একটা কোনো বিখ্যাত ব্যক্তিকে আমরা দেখতে পেতে পারি না, অনেক প্রচেষ্টা লাগে। আর ইনি অখিল বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, যার অংশের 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 অংশ হচ্ছে মহাবিষ্ণু, যার লোমকূপ থেকে অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, তাকে আমরা দেখতে পারি? যেহেতু আপনি সকালে চারটার সময় ঘুম থেকে উঠছেন বলে, কী ভাবছেন এত সোজা? সেই জন্য ভক্তিবিনোদ ঠাকুর বলছে আমরা ভালো ভক্ত হওয়ার চেষ্টা করি, আর কৃষ্ণ প্রেম আমাকে খুঁজে নেবে। যদি আপনি ভগবানকে খুঁজতে চান, খুব কঠিন। কঠিন কি কঠিন না? খুব কঠিন, হ্যাঁ কি না? কিন্তু ভগবান যদি আপনাকে খুঁজতে চায়, কঠিন না সোজা? সোজা। যদি ভগবান তোমাকে খুঁজে, খুঁজে পাবে, হ্যাঁ কি না? পাবে। কিন্তু আমি যদি ভগবানকে খুঁজতে চাই, খুব কঠিন। সেই জন্য মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভুর চরণে শুধু আত্মসমর্পণ করতে বলা হয়েছে। তো এই আজকের থেকে যে পুরুষোত্তম মাস, দেখেছেন আজকে মঙ্গলারতিতে অনেক বেশি ভক্ত হয়েছিল, হ্যাঁ কি না? মায়াপুরে থাকি কিন্তু আমরা, কিন্তু আজকের সকালবেলা বেশি ভক্ত, অনেক ভক্ত দেখছি পাঠ করছে, অনেক ভক্ত দেখছি এই পদ্মফুল দিচ্ছে, অন্যদিন দেয় না কেন? না বলেছে শাস্ত্রে? বলা আছে অন্যদিন মঙ্গলারতি আসতে না, অন্যদিন পদ্মফুল দিতে না, অন্যদিন তুলসী পাতা দিতে না, বলা আছে? ভক্তের জন্য 365 দিনই হচ্ছে পুরুষোত্তম মাস। একটি ভক্তের জন্য 365 দিনই পুরুষোত্তম মাস। প্রভুপাদ এই কথাটাই বর্ণনা করেছে, কিন্তু আমরা উৎসাহ পাই আমরা, তাই না? বিশেষ ডিসকাউন্ট আমরা বলি, কিন্তু আমি কোনো অপরাধ নেবেন না, আর আশা করি পুরুষোত্তম মাস আমার প্রতি যেন অসন্তুষ্ট না হয়। এটা ভক্তিবিনোদ ঠাকুরের কথা, শাস্ত্রের কথাই বলছি, বানিয়ে বানিয়ে কিছু বলছে না। এক জায়গায় আছে যে পুরুষোত্তম মাস পালন করলে 100 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়, একটা জায়গায় আছে, একটা শাস্ত্রের কথা, একটা জায়গায় আছে। তো আমি আপনাকে একটু জিনিস পড়ে শোনাচ্ছি, ভক্তিবিনোদ ঠাকুরের কথা, তারপরে আমরা পুরুষোত্তম মাসের প্রসঙ্গে আমরা আসবো যদি সময় থাকে। উদ্দেশ্য এরকম, হ্যাঁ আমরা এই বিশেষ দিনে কার্তিক মাসে, চৈত্র মাসে, বৈশাখ মাসে, বিশেষ করে পুরুষোত্তম মাসে আমরা একটু বেশি সাবধান হই,
বেশি উৎসাহ লাগে যে হ্যাঁ একটু ভালো করে ভগবত ভক্তি করি আমরা একটু। কিন্তু বিশেষ করে যারা মায়াপুর ধামে রয়েছে তাদের জন্য, প্রত্যেকটা ভক্তের জন্য কিন্তু একই, শুধু মায়াপুরের জন্য না, কিন্তু বিশেষ করে যারা মায়াপুরে আছে বসবাস করা সৌভাগ্য অর্জন যারা করেছে এখান ধামে থাকার জন্য, আমাদের জন্য প্রত্যেকটি দিন পুরুষোত্তম মাস, আরও বেশি প্রত্যেকটা দিন পুরুষোত্তম মাসের থেকে আরও মহিমান্বিত। কেন আমি বলছি, নবদ্বীপে গৌরচন্দ্র হইল উদয়, বলুন হরে কৃষ্ণ। শ্রীমন মহাপ্রভু এই নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছেন, আর যেহেতু শ্রীমন মহাপ্রভু এই নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছেন সেই জন্য নবদ্বীপে সর্বতীর্থ অবতংশ হয়। যেহেতু মহাপ্রভু এই জগতে এই নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছেন, সর্বতীর্থ এই নবদ্বীপ ধামে বাস করে, আদি প্রয়াগ নবদ্বীপ ধামে বাস করে, যত যত তীর্থ রয়েছে এই বদ্রিকাশ্রম আমরা চার ধামে যাই, আদি চার ধাম এখানে বসবাস করে। কেন? কারণ নবদ্বীপে গৌরচন্দ্র হইল উদয়। তারপরে শুনুন, এই নবদ্বীপ ধাম এতটাই মহিমান্বিত যে সমস্ত শাস্ত্র, আমি কয়েকদিন আগে একটু ক্লাসে, জানি না মনে আছে কিনা আপনাদের, কয়েকদিন আগে ক্লাসে বলছিলাম যে কত শাস্ত্রে শ্রীমন মহাপ্রভুর যে আবির্ভূত হবেন তার ভবিষ্যৎবাণী করা হয়েছিল, এবং বিভিন্ন শাস্ত্রে মুনি ঋষিরা এই নবদ্বীপ ধামের মহিমা প্রকাশ করেছেন। হেন নবদ্বীপে ভাই যাহার বসতি, এই নবদ্বীপ ধামে যাহার বসতি বড় ভাগ্যবান সেই লভে কৃষ্ণ মতি। যে হে ভাই, যারা হচ্ছে নবদ্বীপ ধামে বসবাস করার সৌভাগ্য অর্জন করেছে সে তার কৃষ্ণের মতি হবে। নবদ্বীপে যেবা কবু করয়ে গমন সর্ব অপরাধ মুক্ত হয় সেই জন। যেই ব্যক্তি এই নবদ্বীপ ধামে আগমন করেন তার সমস্ত অপরাধ থেকে সে মুক্তি পায়, বৈষ্ণব অপরাধ ছাড়া। এইবারে মন দিয়ে শুনুন, সর্বতীর্থ ভ্রমিয়া তৈর্থিক চাহা পায়। তার মানে প্রথমত কি, সর্বতীর্থ আমাদের যাওয়া সম্ভব না, আমরা এতদিন বাঁচতেও পারব না, সব তীর্থে যাওয়া। আমার তো মনে হয় না যে এই গৌরমণ্ডল ভূমিতে যে সমস্ত তীর্থস্থান রয়েছে এখানে এমন কেউ আছে যে বলবে হ্যাঁ প্রভু আমি সব জায়গায় গিয়েছি, কেউ আছে না? আমরা তো জানি না অনেক জায়গায়। এইখানে বলা হয়েছে যে সর্বতীর্থ ভ্রমিয়া তৈর্থিক যাহা পায়, সমস্ত তীর্থ ভ্রমণ করে একজন ব্যক্তি যা পায় কেবলমাত্র নবদ্বীপ ধামের চিন্তা করে স্মরণ করে সে একই ফল লাভ করবে। তার মানে কেউ যদি আমেরিকায় লন্ডনে বাংলাদেশে কোথাও বসে শুধু নবদ্বীপ ধামে স্মরণ করে, এই বিশ্বব্রহ্মাণ্ডে যত তীর্থ রয়েছে তীর্থযাত্রার ফল সে পাবে শুধু নবদ্বীপ ধামে স্মরণ করে কেবলমাত্র। এইবারে হরে কৃষ্ণ, এইটা মন দিয়ে শুনুন, নবদ্বীপ দর্শন করে যেই জন, এই নবদ্বীপ ধামকে যে দর্শন করে জন্মে জন্মে লভে সেই কৃষ্ণ প্রেমধন। এই নবদ্বীপ ধামকে কেউ যদি কেবলমাত্র দর্শন করে সে কৃষ্ণ প্রেম পাবে। এইবারে হচ্ছে এই শত অশ্বমেধ যজ্ঞের ফল, আর নবদ্বীপ ধামের যে মহিমা শ্রবণ করুন।
তুমি আসো এখানে, উঠে দাঁড়া, দাঁড়া উঠে দাঁড়া, হ্যাঁ উঠে দাঁড়া, এখানটায় আসো, এখানে দাঁড়া, আমি একটু অভিনয় করে ওকে দেখাতে বলছি, ঠিক আছে? আমি যখন বলবো তখন করব। নবদ্বীপ ভ্রমিতে সে পদে পদে পায়, মানে কি? তুমি ওখান থেকে ওখানে হেঁটে যাও, এক দুই তিন চার পাঁচ, ওরে বসো। ও নবদ্বীপ ধামে পাঁচ পদক্ষেপ নিল, পাঁচ, তার ফল কি পেল? শুনুন ভক্তিনাথ ঠাকুরের কথা, নবদ্বীপ ভ্রমিতে সে পদে পদে পায়, কোটি অসমেত্য ফল সর্বশাস্ত্রে গায়। এই নবদ্বীপ ধামের প্রত্যেকটি পদক্ষেপ হচ্ছে এক কোটি অশ্বমেধ যজ্ঞ। অন্য তীর্থে যোগী, আচ্ছা এই সবগুলো গেল, সেই জন্য আরও অনেক শ্লোক আছে আপনারা পড়বেন, এই সমস্ত শ্লোক হচ্ছে নবদ্বীপ ধাম মহাত্মার প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে এই শ্লোকগুলি। হেন নবদ্বীপ ধাম সর্বধাম সার, কলিতে আশ্রয় করি জীব হয় পার। তো আমাদের যদি কৃষ্ণ প্রেম পাওয়ার বাসনা থাকে তাহলে এই নবদ্বীপ ধামে থেকে আমরা কৃষ্ণ ভজন করার চেষ্টা করতে পারি। আর প্রত্যেকটা দিন আমরা পুরুষোত্তম মাস পালন করতে পারি, কিন্তু বিশেষ করে এই মাসটি ভগবানের অত্যন্ত প্রিয়। লীলাটি অনেক বড়, সেই জন্য এই সাত মিনিটে আমি বলতে পারবো না। এই লীলাটি আমি যে শুধু ক্রমটা বলছি, পরে আপনারা পড়বেন, বিভিন্ন ভক্তের কাছ থেকে শুনতে পারবেন, শাস্ত্রে পড়তে পারবেন। নৈমিষারণ্যে, নৈমিষারণ্যতে যখন অগণিত ভক্তগণ বসেছিলেন, একটি উপায় খুঁজছিলেন যে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে কী করে ভগবত ধামে যাবেন। চিন্তা করুন কথাটা, তারা মুক্তি চায়নি, কিন্তু তারা সমস্ত পাপ থেকে মুক্ত হতে চায়নি, কেবল তারা হচ্ছে এই জগৎ থেকে, এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে যেতে চাইছিলেন। সুত গোস্বামী ওখানে আসলেন, ওনার তার যে বর্ণনা কীভাবে সুত গোস্বামীকে আহ্বান করা হয়েছে, পুজো করা হয়েছে ওনাকে, ওনাকে যখন প্রশ্ন করা হয় যে প্রভু আপনি একটু উপায় বলুন যাতে আমরা ভগবত ধামে যেতে পারি, তখন সুত গোস্বামী পরীক্ষিত মহারাজের থেকে যেটা শুনেছে সেই কাহিনী ওখানে বলেছে। সুখদেব গোস্বামী কোথায় শুনল? ব্যাসদেবের থেকে শুনেছে। ব্যাসদেব কোথায় শুনল? নারদমুনির কাছ থেকে শুনেছে। এইটাই হচ্ছে ক্রম, নারদমুনির এইটা লীলা। অ্যাকচুয়ালি নারদমুনি বলছে যে আমি একবার নারায়ণ ঋষির কাছে গিয়ে বিনীতভাবে প্রার্থনা করলাম, হরে কৃষ্ণ, জোরে হরে কৃষ্ণ, হে প্রভু আমি তো সন্ন্যাসী, নারদমুনি বলছেন আমি সন্ন্যাসী, কিন্তু হে প্রভু আপনি একটা উপায় বলুন যে কেবলমাত্র শুধু সন্ন্যাসীরা না, সন্ন্যাসীরা এবং গৃহস্থরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে কীভাবে ভগবত ধামে যাবেন, এইটা ছিল নারদমুনির প্রশ্ন। সেই একই প্রশ্ন নৈমিষারণ্যের ঋষিরা সুত গোস্বামীকে বলেছিলেন, পরীক্ষিত মহারাজের একই ভাব ছিল। তখন নারায়ণ ঋষি এই পুরুষোত্তম মাসের কাহিনী বললেন, কীভাবে দৈবক্রমে, এইটাই হচ্ছে লীলা শুরু, দৈবক্রমে। তার মানে এক সময় এই যে অধিক মাস ছিল না, বারোটি মাস ছিল, যখন অধিক মাস ইচ্ছাতে, বিধাতার ইচ্ছাতে যখন প্রকাশ পেল, সমস্ত জীবগণ এবং দেবতাগণ এই মাসকে অস্পৃশ্য, ঘৃণার চোখে দেখতে লাগলো, নিন্দা করতে লাগলো,
যে এই মাসটা কোনো শুভ কর্মের জন্য নয়, এমনভাবে ঘৃণা করতে লাগলো যে অধিক মাস, উনি একজন মহিলা, এই অধিক মাস একজন মহিলা, উনি আত্মহত্যা করতে চাইলেন। এই জগতের এমন কেউ ছিল না যে একটু শ্রদ্ধার চোখে একটু ভালো কিছু বলবে এই অধিক মাসকে, এতই ঘৃণার চোখে দেখলো যে তাকে মলমাস নাম দিয়ে দিল। মলমাস, সে আত্মহত্যা করতে চাইল। সে এগুলো ভগবান বিষ্ণুর কাছে, ভগবান বিষ্ণুর কাছে ক্রন্দন করতে করতে, অনেক বর্ণনা রয়েছে কিন্তু উদ্দেশ্য ছিল তিনবার এই অধিক মাস বিষ্ণুর কাছে বলছে, হে প্রভু আমি শুধু মরতে চাই, আমি শুধু মরতে চাই, আমি শুধু মরতে চাই, সবাই আমাকে এত ঘৃণার চোখে আমাকে দেখে। বলে ক্রন্দন করতে করতে ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। গরুর দেব তখন অধিক মাসকে পাখা দিয়ে হাওয়া দিচ্ছে। ভগবান বিষ্ণু অধিক মাসের হাত ধরলেন, যাকে সবাই ঘৃণা করে ভগবান বিষ্ণু তার হাত ধরলেন, হাত ধরে ভগবানের কাছে নিয়ে আসলেন, মাধবের কাছে। মাধব বলছে, আরে আমার কাছে এসে কান্না করছে, অদ্ভুত, আমার কাছে এসে কেউ কান্না করে না, ও কান্না করছে কেন? এতটাই বিষণ্ণতা ছিল অধিক মাসের যে ভগবান বিষ্ণু তখন এই অধিক মাসের হয়ে পুরো কাহিনী বলে। ভগবান কৃষ্ণ এতই সন্তুষ্ট হলেন যে উনি বললেন, কারণ আগে অধিক মাস বলেছিল যে প্রত্যেকের স্বামী আছে, প্রত্যেকের রক্ষাকর্তা রয়েছে, প্রত্যেকের প্রভু রয়েছে, আমার কেউ নেই, আমাকে কে রক্ষা করবে, আমার স্বামী কেউ নেই। ভগবান বললেন, আজ থেকে আমি তোমার স্বামী, আজ থেকে আমি তোমার রক্ষাকর্তা, আমি তোমার আশ্রয়দাতা। শুধু তাই নয়, আজ থেকে এই তোমার এই মাস, এই অধিক মাস যাকে সবাই মলমাস বলে, অধিক মাস বলে, আমার যে নাম পুরুষোত্তম, এই নামটা আমি তোমাকে অর্পণ করলাম এবং জগৎবাসী তোমাকে আজ থেকে পুরুষোত্তম বলে জানবে। এখন যে অন্ধ তার নাম কি? পদ্মলোচন। যাকে সবাই ঘৃণা করে ভগবান তাকে নাম দিয়ে দিল পুরুষোত্তম, তাই না? তো অধিক মাস বলছে, ভগবান সবাই আমার সঙ্গে ঠাট্টা করে, তুমিও ঠাট্টা করছো আমার সঙ্গে, সবাই আমাকে ঘৃণার চোখে দেখে আর তুমিও আমাকে এরকম করছো। ভগবান বললেন, না, যেমন হচ্ছে নামনামকারী বহুদা নিজ সর্বশক্তি, নামের মধ্যে প্রভু সব শক্তি প্রদান করেছেন, ঠিক সেরকম ভগবান সর্বশক্তি এই পুরুষোত্তম মাসের অর্পণ করেছেন। সেই জন্য আরেকটা বিবেচনা করা যায় যে যারা মায়াপুরে থাকে বা যারা ভক্ত, এখানে একটা পদে 1 কোটি অশ্বমেধ যজ্ঞ, তাই তো? তার উপরে যদি পুরুষোত্তম মাসে কেউ যদি ভগবানের নাম গান করে, কোনো তুলনা করা যায় না। কেন এরকম বর্ণনা বলুন তো, কেন নবদ্বীপ ধামে এই প্রত্যেকটা পদক্ষেপ 1 কোটি অশ্বমেধ যজ্ঞ? 1 কোটি অশ্বমেধ যজ্ঞ মানে কি? আগেকার দিনে যারা শশাগরা পৃথিবীর রাজা ছিলেন, তারা হয়তো একটা অশ্বমেধ যজ্ঞ করতে পারতেন, কিন্তু এখানে 1 কোটি। কারণ শাস্ত্রে এই যে বর্ণনা, কৃষ্ণকে ভালোবাসার সঙ্গে তুলনা করতে গেলে, কৃষ্ণ প্রেমের সঙ্গে তুলনা করতে গেলে, কৃষ্ণ ভক্তির সঙ্গে যখন আমরা তুলনা করতে চাই, এরকম ছাড়া আর কী আছে? আরে তুমি এক পদক্ষেপ নেবে নবদ্বীপ ধামে 1 কোটি অশ্বমেধ যজ্ঞের ফল পাবে। তো এই মাসটি বিশেষ করে আমরা কী করতে পারি? এই মাসে যদি দেখেন
প্রভুপাদ দৈনন্দিন জীবনে আমাদের যা যা করতে বলেছেন, পুরুষোত্তম মাসে একই, কিন্তু সকালে উঠতে বলেছেন এই পুরুষোত্তম মাসে, প্রথম হচ্ছে সূর্য উদয় এক দেড় ঘন্টা আগে উঠে আমাদের কি বলা হয়েছে, প্রভুপাদ কি বলেছে, পুরুষোত্তম মাসে করতে বলেছেন, প্রত্যেক দিন প্রত্যেক দিন গুরুদেবের আরাধনা, সংসার প্রেয়ার্স আমরা করি, যুগল মিলনের আরাধনা করতে বলা হয়েছে, আমরা সকালে মঙ্গলাতির সময় মহামন্ত্র দিয়ে আরাধনা করি, তুলসী দেবীর আরাধনা করতে বলা হয়েছে, আমরা প্রতিদিন তুলসী পূজা করি, জপ করতে বলা হয়েছে আমরা জপ করি, বৈষ্ণবদের সম্মান দিতে বলা হয়েছে, আমরা তো সকালে ঘুম থেকে উঠে মঙ্গলাতি সাজে আমরা কি করি, বাঞ্ছা কল্প করি আমরা, তারপরে ভাগবত পাঠ শুনতে বলা হয়েছে, আমরা নিত্যম ভাগবত সেবায়া, আর ভগবানকে ছাড়া কোনো কিছু গ্রহণ করতে না বলা হয়েছে, আমরা প্রসাদ গ্রহণ করি, আমরা সেবা করি, আমরা প্রচার করি। পুরুষোত্তম ব্রততে যা যা করতে বলা হয়েছে আমরা দৈনন্দিন করি আমরা, এখন সেগুলোকে বর্ধন করতে হবে। যে চারটের সময় উঠে সে কমপক্ষে 15-20 মিনিট আগে উঠুক, সে সোলমালার জপ করে সে একটু বেশি করে করুক, যে একটা করে শ্লোক পড়ে সে দুটো করে শ্লোক পড়ুক, দীপদান করতে বলা হয়েছে আমরা দীপদান করি। আর একটা জিনিস, একা একা করতে না, একা একা এইসব করতে একটু কষ্ট, কিন্তু যখন আমরা সমষ্টিগতভাবে করি উৎসাহ লাগে আমাদের, মায়াপুরে কোনো চিন্তাই নেই, কত ভক্ত একসঙ্গে মঙ্গলারতি, বিশ্বের কোথাও নেই, এত ভক্ত ক্লাস শুনছে কোথাও নেই বিশ্বের, এত ভক্ত একসঙ্গে মঙ্গলারতি বিশ্বের কোথাও নেই, কোথাও নেই। মায়াপুর ভক্ত মায়াপুরবাসীদের যে সুযোগ প্রভুপাদ দিয়েছেন অকল্পনীয়, আর নিন্দা থেকে দূরে থাকতে, তার মানে এই নয় যে পুরুষোত্তম মাস শেষ আমরা নিন্দা শুরু করব, এরকম না, সবসময় আমাদের নিন্দা থেকে দূরে থাকি আমরা। আর হয়েছে কি, যদি কোনো ভুল হয়ে থাকে এই পুরুষোত্তম মাসে, ধরুন আপনি একটা কোনো ব্রত নিয়েছেন যে মিষ্টি খাবেন না, কোনোভাবে মিষ্টি পড়ে গেছে, কি করবেন, বা কোনো ব্রত নিয়েছেন হয়ে গেল মানে ভঙ্গ হয়ে গেল, সেই ক্ষেত্রে শাস্ত্রের বিধান অনুযায়ী ভক্ত সেবা করতে ভক্তদেরকে জুস খাওয়াতে বলা হয়েছে, এই যে সুগার কেন জুস, আখের রস, ফলের রস ভক্তদেরকে দিতে বলা হয়েছে, দান করতে বলা হয়েছে ভক্তদেরকে, দান ভক্তদেরকে প্রসাদ পাওয়া। তাহলে একদিকে হচ্ছে বেশি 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 খাবে না, আরেকদিকে বলা হয়েছে ভক্তদের সেবা করা, ভক্তদের প্রসাদ পাওয়া। তো যে সেবা করতে চায় সে সেবা করার প্রচেষ্টা থাকবে, আর যে হচ্ছে বিভিন্ন তপস্যা করছে সে তপস্যা করার প্রচেষ্টা থাকবে। এটা হচ্ছে কার্তিক ব্রত। মেন উদ্দেশ্য হচ্ছে কি, শেষ কথা বলি, প্রভুপাদ যে পন্থা দিয়ে গেছেন সেটা ভালো ভালো করে করি, আর আমাদের এখানে গঙ্গা দেবী আছে, গঙ্গায় স্নান করুন, বৈষ্ণব অপরাধ করবেন না, আর হচ্ছে আমরা চেষ্টা করি ভক্তদেরকে সেবা করতে, আর যদি পারেন মাঝে মাঝে আখের রস খাওয়াবেন যদি সম্ভব হয়, দেখছি আখের রসটা বলা আছে, আখের রস আর ফলের জুস। তো যদি কোনো অপরাধ হয়ে থাকে তাহলে ভগবান এই বৈষ্ণব সেবা করার মনোবৃত্তি দেখে, মনোভাব দেখে আমাদেরকে কৃপা করবেন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কী।